हेलो गाइस, अस्सलामु आलैकुम। इट्स मी আমার মাহি ভাই। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো প্রায় অনেকদিন হয়ে গেল আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করি নাই। এই কয়েকদিন আমি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, মানে এতদিন আমি কোনো ভিডিও করি নাই, পরীক্ষা ছিল, যার কারণে কোথাও যেতেও পারি না। তো আজকে যেই জায়গাটা আসছি, এই জায়গাটা হলো আমাদের এলাকার একটা বড় বিল। ওই বিলের একদম মাঝখানে কাশফুল বাগান। তো ওই জায়গায় আসছে, ওই জায়গাটা মানে এতদিন আমি খেয়াল করি নাই। তো কাল পরশুর দিকে আসছিলাম, এতটা সময় নিয়ে আসি না, যার কারণে ভিডিও করতে পারি নাই। তো আজকে একটু সময় নিয়ে আসছি, তো একটু পরে দেখাবো আমাদের গ্রামীণ পরিবেশটা কেমন। তো কথা আর বাড়াবো না, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই করুন। আর ভিডিওতে একটা অবশ্যই এটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগছে বা লাগে নাই যেটাই আপনার কাছে যেটাই লাগুক একটা কমেন্ট করে দিবেন। তো চলুন দেখে আসি পাখির চোখে কাশফুল বাগান এবং আমাদের গ্রামীণ পরিবেশের সৌন্দর্য কিছু মুহূর্ত।
ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর এখন যে চ্যানেলটি দেখতেছেন এই চ্যানেলে বিভিন্ন প্রকার অ্যাডভেঞ্চারমূলক ভিডিও এবং ট্রাভেল ব্লগ আপলোড করা হয়। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।